খসলার খুব প্রিয় কবি দাদা রামশঙ্কর গোস্বামী লেখা কবিতা সুচরিতাসু। কণ্ঠে আমি রূপা মণ্ডল। সুচরিতাসু, তোমার জন্য ভীষণ ভাবনায় থাকি এখন। কি জানি কখন এই প্রথম বর্ষায় ভিজে হয়তো বন্ধ হয়েছে স্বর, রবি গান নিয়েছে অবসর, অথবা বারান্দায় তোমার অধীন সবুজ হলুদ লতাগুলি হয়েছে মলিন। সুচরিতাসু, নিত্য বহমান দিনগুলি তোমার হয়েছে কি ক্লান্তির কারণ? বর্ষার ছন্দময় টান দেয়নি ভরে তোমার হৃদয়ের গান। হয়তো তন্ময় হয়ে আছো অপেক্ষায় অন্য কারো তরে, গোলাপের গুচ্ছ হাতে নিয়ে। জানি আমি নই, অন্য কারো তরে। সুচরিতাসু, যেদিন প্রথম তোমায় দেখেছিলাম মহানবমীর রাতে জনসমুদ্রের মাঝে, শিউলির ডাল ভরেছিল সাদা ফুল থরে থরে। রাতের আকাশ হালকা শীতল, কুয়াশা ঝরে পড়ে। আনমনে তুমি ধরেছিলে আমার হাত, তোমার স্বজন ভেবে টেনেছিলে কাছে ঘর অভিমুখে। ওইটুকু ছোঁয়া তোমার লজ্জাবনতা মুখ যেন ক্ষণকাল স্থির হয়েছিল ধরার দুঃখ সুখ। উত্তাল ঢাকঢোল, মানুষের কল্লোল, সমুদ্র গর্জনের মতো যত কলরোল থেমেছিল কয়েক মুহূর্তের মতো। তোমার লজ্জা রাঙা মুখ, প্রথম শাড়ি পরা বেতহস লতার মতো শরীর ক্রমশ অদৃশ্য হয়ে গেল জনারণ্যের মাঝে। রেখে গেল এক রাস রজনীগন্ধার সুবাস আমার বুকের পরে। অজান্তে ধরেছিলে হাত আমার 21তম জন্মদিনে। আনমনে রেখে গেল এক সমুদ্র আলোড়ন, নির্বাক বন্ধনে। সুচরিতাসু, তারপর কখনো কোনোখানে চোখাচোখি হয়েছে দুজনে, না বলা কথার মালা গেঁথেছি গোপনে। সাজিয়েছি তোমায় কল্পনা বিলাসে যত্নের বিধানে। অজান্তে ধরেছিলে হাত আমার 21-এ, আকুল বুক থর থর করে কেঁপেছিল সেদিন। আজও তা অম্লান অমলিন। সুচরিতাসু, ভালো থেকো চিরদিন। আমি জানি তোমার চোখেও ছিল সেদিন ভালো লাগা কাজলের আলো, অনুরাগের মতো। সুচরিতাসু, ভালো থেকো।
সুচরিতাশু, ভালো থেকো চিরদিন।